হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসার পাখিরাও সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটায় দেখাবো যে কীভাবে আমরা কলমি শাক পাখিদেরকে দিতে পারি এবং কি কি ভিটামিন আছে এই কলমি শাকে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটায়। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে কলমি শাকগুলোকে এনে বাজার থেকে এনে এই নোংরা যে পাতাগুলো আছে, নোংরা দিকটা এগুলো ছাড়িয়ে ফেলতে হবে। ঠিক আছে, এগুলো ছাড়িয়ে পরিষ্কার করে তারপরে পাখিকে দিতে হবে। তো আমাদের এবার হয়ে গেছে পরিষ্কার করা, এইগুলো ভালো আর এইগুলো আছে খারাপ, এগুলো আমরা ফেলে দেবো আর এগুলোকে আমরা পাখিকে দেবো। তো যেটা করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে ছোটো করে কেটে নিতে হবে পাতাগুলো আমরা দেবো হচ্ছে বদ্রি আর জাভাদের, আর এই যে ডাটাগুলো আছে এই ডাটাগুলো দেবো হচ্ছে ককটেল আর লাভ বার্ডদের। তার সাথে কিছু পাতাও থাকবে। তো ছোট পাখিরা ডাটাগুলো খেতে পারে না, সেই জন্যে তাদেরকে শুধু পাতাগুলো দেবো আর ডাটাগুলো এই বড় পাখিদেরকে দেবো। তো কলমি শাক যখন পাখিদেরকে দেবেন অবশ্যই জলে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কলমি শাক জলে থাকে, নানা রকম ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে, এ থেকে পাখির লুজ মোশন হতে পারে বা বিভিন্ন রোগ হতে পারে, এই জন্য ধুয়ে দিতে হবে। অনেককে দেখেছি কলমি শাক যখন পাখিদেরকে দেয় কুচি কুচি করে কেটে দেয়। এভাবে দিলে অসুবিধাটা হয় কি, যখন পাখিরা খেতে নাবে তখন তাদের ডানার হাওয়াতে ওই খাবারগুলো বাইরে বেরিয়ে চলে যায়, এতে বেশিরভাগ খাবারটাই নষ্ট হয়। গোটা দিলে সুবিধা হয় কি, এই পাতাগুলো বাইরে বেরিয়ে যেতে পারে না, এই খাঁচার যে ছোট ছোট ফাঁকা আছে এখান থেকে বাইরে বেরিয়ে যেতে পারে না, ভিতরেই থাকে, পাখিরা নিজেদের ইচ্ছা মতন খেয়ে নিতে পারে। তো এক্ষেত্রে খাবারটা একদমই নষ্ট হয় না। তো এবার আমরা জেনে নেব যে কলমি শাকের কী কী পুষ্টিগুণ আছে, কী কী উপকার হয়, পাখিরা খেলে কী কী শরীরে তাদের ভিটামিন ঢোকে, সেই বিষয়ে আলোচনা করবো এবার। কলমি শাক প্রচণ্ড একটা পুষ্টিকর খাবার, এতে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ রয়েছে। মানুষ এবং পাখির উভয়ের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড কার্যকরী এই কলমি শাক। তো কলমি শাকে কী কী ভিটামিন আছে? কলমি শাকে প্রোটিন, ভিটামিন সি, ফাইবার, ক্যালসিয়াম, আয়রন, সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি আরও অনেক ধরনের খনিজ লবণ পাওয়া যায়। তো ক্যালসিয়াম জানেন সবাই যে পাখিদের হাড় শক্ত করতে, হাড় মজবুত করতে কাজে লাগে। আরও রয়েছে ভিটামিন সি, পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বসন্তকালের আগে আগে যদি খাওয়ানো যায় এটা পক্স হওয়ার হাত থেকেও কিন্তু আটকায়। এছাড়াও রয়েছে আয়রন, পাখির শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। আরও রয়েছে ফাইবার, যা পাখির ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক রাখে, অর্থাৎ পাখির হজম শক্তিকে ঠিক রাখে। এবং আপনারা জানেন যে পাখিদেরকে যদি সবুজ শাকসবজি খাওয়ানো যায় তাতে কিন্তু পাখিদের ফেদারের গ্লেজ অনেকটাই বৃদ্ধি পায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং আমার দেওয়া ইনফরমেশান যদি আপনার কোনো কাজে লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।